বেশ কয়েকদিন ধরে প্রেমা বারবার বলতেছিল ওকে নিয়ে একটু ওর বাবার বাড়ি থেকে ঘুরে আসার জন্য। কারণ অনেকদিন হয়ে গেছে ও ওর বাবার বাড়িতে যায় না। তো আজকে আমরা ফাইনালি যাচ্ছি ঢাকা থেকে খুলনায় প্রেমার বাবার বাসায়। তো অফিস শেষ করে বাসায় এসে দেখি সায়ান বাবা অলরেডি রেডি হয়ে অপেক্ষা করছে আমার জন্য। আর এইদিকে প্রেমা সবকিছু গুছিয়ে রেখেছে। তাই আর দেরি না করে আমিও ফ্রেশ হয়ে একটা উবার কল করে ব্যাগগুলো গুছিয়ে নিয়ে বের হয়ে গেলাম এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। আর আজকে আমরা ঢাকা থেকে খুলনা যাচ্ছি ট্রেনে। আর আমাদের ট্রেনের সময় ছিল সন্ধ্যা 7:58 বাসা থেকে এয়ারপোর্ট রেলওয়ে স্টেশন পর্যন্ত মাত্র 5 মিনিটের রাস্তা হলেও আমরা মোটামুটি 45 মিনিট সময় হাতে রেখেই বের হয়েছি। কারণ এই রাস্তা জ্যামের কথা কখনোই বলা যায় না। আর আজকেও কিন্তু বেশ জ্যাম ছিল রাস্তায়। সো বাসা থেকে একটু দেরি করে বের হইলে আমরা সঠিক সময়ে স্টেশনে পৌঁছাইতে পারতাম না। তো এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনে চলে আসলাম আর এখন অলমোস্ট 7:48 বাজে। আজকে স্টেশন বেশ ফাঁকাই ছিল আর আমাদের সিট ছিল যেহেতু গ বগিতে। চিত্রা এক্সপ্রেস ট্রেনের স্লিপারের সিটগুলো ঢাকা থেকে খুলনা যাওয়ার সময় সচরাচর সামনের দিকেই থাকে, তাই আমরা সামনের দিকে যাচ্ছি। তো এখন বরাবরের মতো অপেক্ষা করার পালা ট্রেন কখন আসে। আর এইদিকে প্রেমা আজকে অনেক এক্সাইটেড, কারণ অনেকদিন পর সে বাবার বাসায় যাচ্ছে। মজার ব্যাপার হলো আমার লাইফে এই প্রথম কোনো ট্রেনকে সময়ের চেয়েও 2 মিনিট আগে স্টেশনে আসতে দেখলাম। এখন 7:56 বাজে আর আমাদের ট্রেন ছিল 7:58। নাও আমরা রেডি ট্রেনে ওঠার জন্য। ট্রেন থামার আগেই মানুষ যেভাবে ছুটাছুটি করতেছিল মনে হচ্ছে ট্রেন এখনই ছেড়ে দিবে। আসলে ট্রেন আসার সাথে সাথে কিছু কিছু মানুষ অনেক সময় অনেক এক্সাইটেড বা প্যানিক হয়ে যায়। তো আমরা আমাদের গ বগিতে উঠে পড়লাম। এখন চিন্তার ব্যাপার হচ্ছে উল্টা সিট এবং ডাবল কেবিনে যেন না হয়। আমরা টিকিট করেছিলাম এসি বার্থে, একটি সিঙ্গেল কেবিন, কেবিন নাম্বার 2, বার্থ নাম্বার ছিল 5 এবং 6। চিত্রা এক্সপ্রেস ট্রেনে অনেক যাতায়াত করা হয়েছে, বিশেষ করে পদ্মা সেতু হওয়ার আগে। তো সবসময় সিট আর কেবিন নিয়ে একটা কনফিউশন কাজ করতো আমাদের মাঝে। তার কারণ হচ্ছে অনলাইনে টিকিট কাটলে দেখাতে একরকম আর ট্রেনে ওঠার পরে প্লেস হয়তো অন্যরকম। যাই হোক, আজকে অনলাইনে টিকিটের সাথে সিটগুলোর মিল পেয়ে বেশ ভালোই লাগছে। আপনারাও চাইলে অনলাইন থেকে নিশ্চিন্তে টিকিট করতে পারেন। আশা করি সিট প্ল্যানগুলোর সাথে হুবহু মিল পাবেন, বিশেষ করে এই কেবিনগুলোর ক্ষেত্রে। আর এই সময় অনলাইনে টিকিটগুলো অ্যাভেলেবেল থাকায় টিকিট নিয়ে খুব একটা প্যারা খেতে হয়নি আমাদের। আর টাইম শিডিউলও একদম পারফেক্ট ছিল। সো সব মিলিয়ে প্রেমা অনেক খুশি তার মন মতো সিট পেয়ে। যাই হোক, দেখতে দেখতে আমরা অলরেডি জয়দেবপুর রেল স্টেশন ক্রস করলাম। সায়ন অনেক এক্সাইটেড ছিল। আর এইদিকে সায়ন বাবার ডিনার টাইমও হয়ে গেছে। তো প্রেমা সায়নকে খাওয়াচ্ছিল। দেন ওর খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে আমরা ডিনার করে নিব। প্রেমা আজকে রাতে খাবার জন্য বাসা থেকে অনেক কিছু রান্না করে নিয়ে আসছে। তার মধ্যে ছিল ডিম পরোটা, সিদ্ধ করা ডিম আর ভেজিটেবল নুডলস। আর আমি ট্রেনের ক্যাটারিং থেকে একটা প্যাকেজ নিয়েছিলাম, যার মাঝে ছিল 2 পিস ব্রেড টোস্ট, 1 পিস চিকেন ফ্রাই, 1 পিস চিকেন কাটলেট। এর প্রাইস ছিল কিন্তু 190 টাকা। প্রাইস অনুযায়ী খাবারের টেস্টগুলো একদমই বাজে ছিল। শুধু ব্রেড টোস্টটা কোনো রকম খাওয়া গেছে, বাট কাটলেট এবং চিকেন ফ্রাইটা কোনোভাবেই খাওয়া যাচ্ছিল না। আর এইটা হচ্ছে প্রেমার হাতের স্পেশাল ডিম পরোটা, যেটা বরাবরের মতোই অনেক টেস্টি এবং মজার হয়ে থাকে। তো আমার সাথে সায়ানো একটু ট্রাই করতেছিল। তো আমরাও ডিনার শেষ করে নিলাম। ডিনার শেষ করতে না করতেই অলরেডি গরম গরম চা কফি চলে আসলো। আর ট্রেনে জার্নি করার সময় গরম গরম চা আর কফির মজাই কিন্তু আলাদা। আমরা এখন যমুনা ব্রিজ পার হচ্ছিলাম। অলরেডি জানলা দিয়ে নতুন যে রেল ব্রিজটা হচ্ছিল যমুনা সেতুর উপরে, সেটা দেখা যাচ্ছিল। আর এইদিকে প্রেমা ঘুমানোর জন্য বেডগুলো রেডি করতেছিল। তো আমি আর সায়ান অলরেডি শুয়ে পড়লাম। সায়ান এখন লাইট অন অফ খেলতেছে। যাই হোক, গুড নাইট। সায়ান অলরেডি ঘুমায় পড়ছে। এখন সময় ভোর 5:15। আমরা অলরেডি খুলনা রেল স্টেশনে এসে পড়েছি। আর এইদিকে সায়ান বাবা গভীর ঘুমে আছে। তো সায়ানকে ঘুমের মাঝেই রেডি করে ট্রেন থেকে নেমে আমরা গেটের দিকে যাচ্ছি। এবারে ট্রেন জার্নিটা আমাদের খুবই স্মুথ এবং আরামদায়ক ছিল। আর কখন যে সময়গুলো পার হয়ে গেছে আস্তে আস্তে সেটা বুঝতেই পারি নাই। সাথে ছোট বাচ্চা থাকলে, বিশেষ করে লং জার্নির ক্ষেত্রে, ট্রেন জার্নিটাই মনে হয় আসলে কমফোর্টেবল। যাই হোক, স্টেশন থেকে বের হয়ে একটা অটো নিয়ে সোজা চলে আসলাম বাসায়। আর বাসায় আসতে না আসতে সায়ন অলরেডি ঘুম থেকে উঠে পড়েছে। সারা রাত জার্নি করার পরে অনেক ক্লান্ত থাকায় ভোরে এসে আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে খাবার টেবিলে এসে দেখি শাশুড়ি মা অনেক কষ্ট করে অনেক মজার মজার খাবার রান্না করেছে। তো আর কথা না বাড়িয়ে খাওয়া দাওয়া শুরু করা যাক। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।